কটামনি বাজারের মধ্যে এলাম, বিশাল বড় একটা বিরাট আকারে একটা হোল্ডিংয়ের দোকান খুলে হয়েছে। নিউ কইলেও কোয়া যায় কিংবা 1 বছর পুরানা কইলেও কোয়া যায়। এখন আমি যাইমু দাদার লগে কথা কোয়ার, প্লাস কীরকম বানায় না আর কতটুক ডিসকাউন্ট দিবা আমি ওটা জানি। দাদা আপনি একটু আমার সময় দিবেন। গিয়া ওদিকে শুনুন, আপনার কাছে যদি কেউ যদি মনে করো এটা তো আপনি নিউ দোকান করছেন, ঠিক আছে, যদি আপনার কাছে কেউ যদি আইয়া কোনো কিছু জিনিস বানায়, কত টাকার জিনিস বানাইলে কত টাকা ডিসকাউন্ট হইব, প্লাস কেজি কত টাকা করিয়া তুমি বেচবা? জিনিস 1 কুইন্টাল মাল বানাইলে ডিসকাউন্ট দেওয়া যায়। কতটুক ডিসকাউন্ট দিবা তুমি? ডিসকাউন্ট 10,000 টাকার মাল বানাইলে মোটামুটি 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, এটা আমি বুঝলাম। তবে মানে মানুষে যদি মনে করো 1 কুইন্টাল মান বানাইতে চায় কিংবা 2 কুইন্টাল বানাইতে চায় না, তারারে কেজি লামসাম কত করে রাখবা? পুরা সঠিকটা যদি কইতে পারো তুমি কইলাও। 1 কুইন্টাল মাল বানাইলে 100 টাকা কেজি। 100 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, তোমার কেন তো বেজানো কম হয়েছে। তাইলে এখন একটা কথা, মানে আপনার কাছে আইলে পরে ইউনিক ডিজাইন মিলব নি, নতুন নতুন বিভিন্ন ধরনের মানুষে চায়, আমার অডিয়েন্সরা চায়, আমার ভিউয়ার সকলে চায়, মানে যেরকম নতুন কোনো কিছু পাইতো, ঠিক আছে, যে কোনো ডিজাইন কইলে তুমি কিতা শিওর? শিওর। ঠিক আছে, তাইলে মানে আপনার কন্ট্যাক্ট নম্বর? কন্ট্যাক্ট নম্বর, মোবাইল নম্বর আছে। আচ্ছা ঠিক আছে, 12998303। এটা আমার সাইনবোর্ডে রাধারমন গ্যাস হোল্ডার লেখা আছে। আচ্ছা, সাইনবোর্ডের নাম কি? রাধারমন গ্যাস হোল্ডার। রাধারমন গ্যাস হোল্ডার। আচ্ছা, হোল্ডিং। ঠিক আছে, কন্ট্যাক্ট নম্বর এখানে পাইবে। ঠিক আছে, আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান এই যে নম্বর আছে 8812998303, ঠিক আছে। আর এই দোকানটা কটামনি বাজারে মজারের কিনারে এলে তিমুকা যাইবার আগে দোকানটা পাইবা বলুন তো, দাদারে আইবা কন্ট্যাক্ট করবা, যতটুকু ডিসকাউন্ট হয় ততটুকু পাইয়া যাইবা, ঠিক আছে। দাদা আপনার কাছে যদি মানে আমার ভিউয়ার্স আইয়া কয় বলে ও ভিডিওটা দেখি আইছি, তুমি কিরকম সাপোর্ট করবা? ভিডিওটা দেখে একটু সাপোর্ট করুন, ডিসকাউন্টটা দেওয়া লাগবে আমার। ঠিক আছে।